একদিন হয়তো আমার নিথর দেহ পড়ে থাকবে এক টুকরো সাদা কাফনের নিচে। শূন্য চোখে তাকিয়ে থাকবো আকাশের দিকে। যেখানে তুমি আছো তা জানার স্বাদ থেকেও জানতে পারবে না সেই সময়। চারদিকে থাকবে শুধু নীরবতা আর ঠান্ডা বাতাসের হাহাকার। কেউ আমার হাতে হাত রাখবে না, কেউ আমার নাম ধরে ডাকবেও না। হয়তো অনেকে ব্যস্ত হবে সময় মতো কবরস্থানে পৌঁছানোর চিন্তায়। কেউ হয়তো আবার অল্প সময়ের জন্য দুঃখের অভিনয় করবে। আর তুমি তুমি তো অনেক দূরে, নিজের সুখী পৃথিবীর ব্যস্ততায় ডুবে থাকবে। হয়তো জানবেও না, জানলেও কিছু অনুভব করবে না। যাকে ভালোবেসে হৃদয়ের শেষ কণিকাটাও উজাড় করে দিয়েছিলাম, সে আমার মৃত্যুর খবরে হয়তো এক কাপ চা শেষ করে আবার হাসবে। হয়তো অন্য কারো হাত ধরে বলবে চল একটু ঘুরে আসি। কিছু মানুষ হয়তো জানাজা শেষে বলবে আল্লাহ মাফ করুক, মানুষটা চুপচাপ ছিল। কিন্তু আমার কবরের পাশে দাঁড়িয়ে কেউ কাঁদবে না, কেউ না। কারণ কবরের মাটির নিচে ভালোবাসার হিসেব যে চলে না অভিমানের হিসাবও। আমি থাকবো একা চিরতরে, যেমন করে ভালোবাসার মায় একা হয়ে গিয়েছিলাম বহুদিন আগে। তুমি হয়তো কখনোই জানতে পারবে না তোমার এক টুকরো হাসির জন্য আমি কত নির্ঘুম কেটেছি। তোমার একবার দেখা পাওয়ার জন্য কতগুলো সকাল অপেক্ষায় জেগেছিলাম। তুমি হয়তো কোনোদিন অনুভবই করবে না কিভাবে আমি নিজেকে প্রতিনিয়ত ভেঙেছি শুধু তোমাকে একটা মুহূর্ত আপন করতে। তুমি হয়তো কোনোদিন অনুভব করবে না কিভাবে আমি নিজেকে প্রতিনিয়ত ভেঙেছি শুধু তোমাকে একটা মুহূর্ত আপন করতে। শেষমেশ শুধু এক বুক না পাওয়া অভিমান বুকে নিয়ে চলে যাব সেই অচেনা ঠিকানায়, যেখানে আর কখনো কারো চোখের দেখা হবে না, কোনো অপেক্ষা থাকবে না। আর তুমি ভালো থেকো, খুব ভালো থেকো। আমার শেষ নিঃশ্বাসেও তোমার মঙ্গল কামনাই করে যাব। কিন্তু আর কোনোদিন কোনো জন্মেও তোমাকে পাওয়ার প্রত্যাশা করব না। কারণ এবার আমি শিখে নিয়েছি ভালোবাসা শুধু অনুভবের জন্য জন্মায়, পাওয়ার জন্য নয়। ধন্যবাদ।